আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার ঘরের অত্যন্ত প্রয়োজনীয় একটা প্রোডাক্ট নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে একটি মাইক্রো ওভেন স্ট্যান্ড অথবা ওভেন স্ট্যান্ড। আপনারা যেভাবে ইউজ করতে চান সেভাবে কিন্তু ইউজ করতে পারবেন। রড আয়রনের থাকবে ম্যাটেরিয়াল, সো কোনোভাবে কিন্তু এটা ভাঙবে না, মচকাবে না, এবং এটা থাকবে কিন্তু খুবই লাইট ওয়েটের ভিতর। সো এদিক থেকে কিন্তু হচ্ছে ওভেনটা ঢুকবে, অ্যান্ড দেখতে পাচ্ছেন এভাবে রাউন্ডেড করে কিন্তু এই জিনিসটা স্ট্যান্ডটা চলে এসেছে, এবং সাথে কিন্তু একটি র্যাকও দেওয়া রয়েছে, যে কোনো জিনিস এখানে কিন্তু আপনারা রাখতে পারবেন। সো চলুন এটাকে কিন্তু আমরা এখন রান্নাঘরে নিয়ে ফিট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে এটি ফিট করবেন। সো দেখতে পাচ্ছেন এই স্ট্যান্ডটি খুবই চমৎকারভাবে কিন্তু ফিট হয়ে গিয়েছে ওভেনের এই সাইডটিতে, অ্যান্ড উপরে যেহেতু এখানে একটা র্যাক দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানে স্পাইসেসের বক্স রাখতে পারছেন, অথবা চাইলে কিন্তু যাদের প্লাগ নেওয়া দরকার তারা এখানে কিন্তু প্লাগটাও সেট করে নিতে পারছেন, অ্যান্ড খুবই ভালোভাবে কিন্তু ফিটিংটা হয়ে যাবে, এবং দেখতে পাচ্ছেন কোনোভাবে কিন্তু নড়াচড়া হবে না। সো একই জায়গায় কিন্তু ফিট করা থাকবে, অ্যান্ড এটা কিন্তু নেওয়ার জন্য এখনই আপনাদের ইনবক্স করে দিতে হবে। অ্যান্ড দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে কিন্তু ওভেনটির একটা আউটলুকটাও চেঞ্জ করে দিয়েছে। অ্যান্ড ইনবক্স করার জন্য কিন্তু আপনার নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করে দিতে হবে, এবং আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারেও সরাসরি যোগাযোগ করতে পারছেন। তাই দেরি না করে এখনই কিন্তু অর্ডারটি কনফার্ম করে দিতে হবে।